আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইওন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান এবং ইন্ডিয়ার বিখ্যাত ব্র্যান্ড এবং বিখ্যাত কোম্পানি হ্যাভেলস ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং আকর্ষণীয় ডিজাইন। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 01845061884, 01777198584। দর্শক, এই নাম্বারে কল করে অনলাইনে করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ইন্ডিয়ার বিখ্যাত ব্র্যান্ড এবং বিখ্যাত কোম্পানি এবং সবার পরিচিত একটি ব্র্যান্ড এবং সবার মুখে মুখে পরিচিত হ্যাভেলস ব্র্যান্ড। এই হ্যাভেলস ব্র্যান্ডে দেখাবো 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং আকর্ষণীয় ও নজর কাড়া এবং মন কাড়া একটি ডিজাইন, খুবই সুন্দর এবং কালারটাও খুবই আনকমন কালার এবং 2022-এর কালার দেখেন, একদম লেটেস্ট মডেলের। দেখেন দর্শক, পাখাটা কিন্তু অনেক হেভি একটা পাখা এবং পাখাটা কিন্তু দর্শক অনেক চওড়া পাখা এবং বাতাসের ডেলিভারিটা কিন্তু অনেক অনেক এবং ঝড়ের মতো বাতাস হবে। যারা ভালো মানের বাতাসের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি দিন টেকসই সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই এই হ্যাভেলস ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে। আর দর্শক, এই যে পাখাটা দেখেন, পাখাটা কিন্তু অনেক চওড়া এবং কি পাখাটার সাইজটা কিন্তু অনেক বড় সাইজ, 56 ইঞ্চি সাইজ, সর্বোচ্চ বড় সাইজ এবং পাখাটা কিন্তু 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পড়বে না। এবং দর্শক, ডাস্টবিন কোনো সময় আপনি ময়লা জমবে না, আপনি কোনো সময় ধুলা পড়লে আপনি ধুলাটা হালকাভাবে ডাস্টাতে ঝাড়া মারবেন, ধুলাটা পড়ে যাবে। একদম ডাস্টবিন সিলিং ফ্যান এবং তেল কাস্ট হবে না। আর দর্শক, এটা পাখার যে কালার দেখেন, কালারটা কোনো সময় কালার নষ্ট হবে না। এগুলো আপনার পাখার যে রংটা করছে, এটা আপনি চাকু দিয়ে ঘষে রংটা কিন্তু উঠাতে পারবেন না, দেখেন। আর এটা দর্শক, এটা লাগবে ডোকু পিন করা, গাড়িতে যে পিনটা করে রং করে ডোকু পিন, এই ডোকু পিন করা, সেক্ষেত্রে এবং কালারের গ্যারান্টি, কালার নষ্ট হবে না, ডোকু পিন কালার। দর্শক, যারা ভালো মানের অরিজিনাল ইন্ডিয়ান এবং সাউন্ডলেস শব্দবিহীন ইন্ডিয়ান সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে। কারণ অনেক ভাইয়েরা সাউন্ড পছন্দ করে, যেরকম ফ্যান চললে একটা শব্দ করে, ক্যাটক্যাট একটা শব্দ করে বা বাতাসের শব্দ হয়, সেখানে অনেকে ভাই ভালো সিলিং ফ্যান কিনতে এরা ভয় পায়। যে যারা এই সমস্যায় ভুগছেন তাদেরকে বলি, ভাই আপনারা অবশ্যই হ্যাভেলস ব্র্যান্ডের সিলিং ফ্যান কিনতে পারেন নিশ্চিন্তে। কারণ এগুলোই আপনার শব্দবিহীন এবং সাউন্ডলেস সিলিং ফ্যান এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং মোটরটা কিন্তু অনেক হেভি একটা মোটর এবং মোটরটা 100% তামার তৈরি মোটর, যে কারণে টেকসই বেশি দিন এবং বাতাস বেশি এবং ডাবল বেয়ারিংয়ে তৈরি। ম্যাক্সিমাম সিলিং ফ্যান থাকে কিন্তু সব সিঙ্গেল বেয়ারিং, কিন্তু ডাবল বেয়ারিংয়ে তৈরি। দেখেন, ডাবল বেয়ারিং লেখা আছে, ডাবল বেয়ারিংয়ে তৈরি এবং 100% আর তামার তৈরি এবং কি 1400 মিলিমিটার, মানে সর্বোচ্চ বড় সাইজের সিলিং ফ্যান। আর দর্শক, এটার ভিতরে আপনার 3টা কালার হয় দর্শক, যেটা ভালো লাগে দর্শক সেটা নিতে পারবেন। অনেকটা কালারটা কফি কালার, অনেকের ফার্নিচারের সাথে কালারটা কিন্তু অনেক ম্যাচিং হবে। যাদের এই কালার ফার্নিচার, তারা অবশ্যই ফ্যানটা কিনতে পারেন একদম ম্যাচিং করে। কফি কালার, আরেকটা কালার আছে হোয়াইট, আরেকটা আছে হোয়াইট, আরেকটা আছে সিলভার কালার। তো 3টা কালার হতো, যেটা ভালো সেটা নিতে পারেন। এটা সিলভারে দেখেন, একটা এটা হোয়াইট, আরেকটা আছে সিলভার কালার। দর্শক, যেটা ভালো লাগে সেটাই অবশ্যই নিতে পারবেন এবং কেনার আগে অবশ্যই মেড ইন ইন্ডিয়া এবং খোদাইকৃতভাবে লেখা অবশ্যই দেখে কিনবেন। দেখেন, মেড ইন ইন্ডিয়া এবং ইন্ডিয়া হ্যাভেলস ইন্ডিয়ান লিমিটেড, ইন্ডিয়া লিমিটেড এবং মেড ইন ইন্ডিয়া অবশ্যই দেখে কিনে কিনবেন এবং লেখা দেখে কিনবেন অবশ্যই। তাদের এতে বারকোড অবশ্যই আছে, এটা দেখে অবশ্যই কিনবেন। এবং প্রতিটি জায়গায় কিন্তু মেড ইন ইন্ডিয়া এবং হ্যাভেলস লেখা অবশ্যই আছে, এটা কিন্তু দেখে কিনবেন। এবং এই দেখেন, বডিতে কিন্তু মেড ইন ইন্ডিয়া লেখা আছে, দেখেন ইন্ডিয়া এবং হ্যাভেলস লেখা আছে, অবশ্যই দেখে অবশ্যই কিনবেন। দর্শক, যারা ভালো মানের অরিজিনাল ইন্ডিয়ান সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে। এবং এই সিলিং ফ্যানের কোম্পানি ধরাতে পারবেন আপনার 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 10 বছর যে কোনো সমস্যা হবে আপনার, আর 10 বছর ফ্রি সার্ভিসিং।
দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শক এটা প্রাইসটা রাখবো অনলি 6,500 টাকা, মাত্র 6,500 টাকা অরিজিনাল ইন্ডিয়ান হ্যাভেলস ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুড়ির মধ্যে ফ্ল্যাট ডেলিভারি থাকি। কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার অ্যাড্রেসটাও বলে দেবো, স্ট্যাটাস 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 018450688401377719858 এই নাম্বারে কল করে অনলাইনে করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনাদের সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।